थोड़ा थोड़ा सा এবার ভাসছি আর বুদ্ধি নেই এবার ও মাই গড আজ পুরো ইয়া গাইস ও ভাই ও মাই গড ও ভাই ও মাই গড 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 হ্যালো গাইস ব্যাক টু মাই চ্যানেল ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও। তো আজকে আবার চলে আসলাম অন্য একটা ভিডিও নিয়ে। তো আমার সঙ্গে আজকে আসছে রকি ভাই। হ্যালো গাইস, পুরো অফরোডিং আর উপরে রেল লাইন, এই যে উপরে রেল লাইন খুবই খারাপ ভয়াবহ পরিস্থিতি। ও মাই গড ও মাই গড এদারে ও মাই গড ও ভাই জায়গাটা না যা দারুণ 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 গাইস। দেখো সূর্যটা গাইস, আমি কয়টা ছবি গাইস একবার ভিউটা দেখো না, ভিউটা দেখো একবার। ये तुम्हारा ओए ओ भाई गाइस रोडের পরিস্থিতি দেখো। ও ভাই ও মাই এখনই পড়ে যেতাম গাইস, এখনই পড়ে যেতাম। ও ভাই ভাই এদিকটা দেখো, রকি ভাই যাচ্ছে ওই দিকটা। ওই দেখো ওর অবস্থা চুর ধুলা, মানে চাকা শুধু চাকা বারবার রোল করছে, চাকা বারবার স্লিপ করছে। ও মাই গড ও তেরি দেখো রকের গাড়ির অবস্থা এদিকে, রোডের দেখো রোডের যে হালত। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই अरे ये क्या रोड है भाई। ओ माय गॉड गिर जाऊंगा अभी। अरे भाई ये रोड, এটা রোড নাকি অন্য কিছু। ও ভাই ও মাই গড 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 अरे यार अरे यार কি রোড है भाई, এটা কোন রাস্তায় আসলাম। আরে ভাই ফুল অফ রোডিং। আরে গাইস এই রোড দিয়ে যাওয়ার মতো কোনো বুদ্ধিই পাচ্ছি না। দেখো রোডের পরিস্থিতি দেখো একবার, ওই দিকটা নদী, এটা তোরসা নদী। রোডটা দেখো ডেঞ্জারাস রোড, বহুত ডেঞ্জারাস রোড। এটা দেখো নৌকা, ওয়াও দারুণ, বাহ কে বাদ। দেখো ও মাই গড সূর্যটা যা লাগছে না ওপি। তো এখন আমরা এদিকে যাওয়া যাবে না গাইস, দেখো এদিকটা অনেক সুন্দর জায়গা ছিল, বাট এদিকটা যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। এখন যাব আমরা এদিকটা নামিয়ে দেবো গাড়িটা, এদিকে দিয়ে একদম পুরো যাবো এদিকটায়, নদীর কাছে যাব। তো গাইস দেখতে থাকো ভিডিওটা, দারুণ মজা আসবে, হ্যাপি মজা আসবে। তো গাইস তোমরা একবার দেখো জায়গাটা দেখো, জাস্ট দেখো মানে দিল খুশ হয়ে যায়। এদিকে রকি ভাই হয়েছে, তো রকি ভাই গাড়িটা নিয়ে আসছে, দেখো পরিস্থিতি। ও মাই দাঁড়া আমি উঠি, আসতে যাবে নামাই দাও, চলো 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 ব্যাস। গাইস ও আজকে রাইডিংটা জানা দারুণ দারুণ। গাড়ি যায় না, গাড়ি টানে না, ওই ওই ও ভাই আজকে গাইস যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো প্লিজ লাইক করে দিও। গাইস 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 আজকে অপারেটেড করতেছি, ও আজকে ভিডিওটাতে অনেক মজা হবে, দেখতে থাকো পুরোটা। ও চলো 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 নদীর কাছে একদম পুরো, बहुत ही प्यारी प्यारी জায়গা, बहुत ही प्यारी प्यारी জায়গা। ও ওয়াও গাইস পাইছে গেছে, এবার ভাসছি আর বুদ্ধি নেই এবার। ও মাই গড আজ পুরো গাইস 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 ও ভাই ও মাই গড ও এটা কি হলো গাইস। ও ও মাই গড যা দেখো ছবিটা দারুণ, সূর্যটা ओए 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 धीरे से थोड़ा थोड़ा सा प्यारा
ओके ओके डन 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 बहुत हो गया। तो गाइस এই জায়গাটা দেখো একবার ওয়াও। তো গাইস দেখো আমি জুতা টুতা সব খুলে ফেলছি। ওয়াও ও এই গাইস সূর্যটা দেখো দারুন দারুন দারুন। ও মাই গড আজকে ফার্স্ট এই জায়গাটা আসলাম। ওই দিকটা আসছিলাম গাইস, ওই দিকটা আসছিলাম বাট এই দিকটা আসি নাই। দিকটা আসছিলাম শর্ট ভিডিও শুট করছি, অনেক ভিডিও আছে দেখে নিও। ওই দিকটা আসছিলাম বাট এই দিকটা আসি নাই। এটা নদী আছে, চল নদীতে যাই। ও মাই গড ইয়া দারুন। চলো নদী গাইস দেখো আমরা নদী এটা দেখো গাইস, এটা তোরসা নদী। তোমাদের বলেছিলাম আগে একটা ভিডিওতে যে তোমাদের দেখাবো তোরসা নদীটা দেখো। ওয়াও এখন নামবো একটু। হ্যাঁ ও ভাই দারুণ হাওয়া হচ্ছে, কিন্তু দারুণ হাওয়া হচ্ছে। আর এই জায়গাটায় ও যা লাগতেছে না মানে একদম পুরা কিরকম গায়ে রাগে ভাই কিরকম এখানে গাড়িটা গাইস ভিউটা দেখো তোমরা। হ্যাঁ পুরো এখানকার ফিলিংসটা কেমন হয় এদিকটা দেখো, এটার ফিলিংসই এরকম। ওটা যে দিচ্ছে না দারুণ যা মজা লাগছে। গাইস এখন আমরা একটা শর্ট ভিডিও শুট করব, শর্ট ভিডিও শুট করে আমরা যাব। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেল। তো গাইস ফাইনালি আমাদের শর্ট ভিডিও শুট করা হয়ে গেছে। এখন আমরা চলে যাব। দেখো এখান থেকে যাইতে ইচ্ছে করতেছে না বাট কী করবো, অনেক সন্ধ্যা হয়ে গেছে। এত হাওয়া হচ্ছে গাইস, এত হাওয়া হচ্ছে মানে গাইস কি বলবো, ফিলিংসটাই আলাদা হচ্ছে। আর এখান থেকে যাইতে ইচ্ছে করছে না বাট যেতে তো হবে, সন্ধ্যা হয়ে গেছে। তো ঠিক আছে গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।